হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা হলো পার্সেল আনবক্সিং নিয়ে। ভাইয়া দারাজ থেকে অনেকগুলো জিনিস অর্ডার করেছিল, কিন্তু খুলবে করে আর খোলা হয়নি। তো আজকে আমরা সেগুলো খুলে দেখব ভিতরে কি আছে। ভাইয়াকে বললাম আমি, ভাইয়া এই বক্সটা খুলো, দেখি এটার মধ্যে কি আছে। তারপর ভাইয়া সেটা হাতে নিল। বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে এটার ভিতরে একটা মাউস আছে। তো বক্সটা খুলে ফেলা যাক। ভাইয়া প্যাকেট থেকে বক্সটা বের করে তা আনবক্সিং করতে লাগলো। এই যে মাউসের বক্সটা, এটার দাম কিন্তু 219 টাকা। 219 টাকার মধ্যে এই মাউসটা। তো দেখা যাক মাউসটা কেমন। ভাইয়া মাউসটা বের করে নিল। মাউসটা দেখতে কিন্তু বেশ সুন্দর, আর এটা ছিল লাইটনিং মাউস। তো চালিয়ে দেখা যাক। ভাইয়া এটা চালানোর জন্য ল্যাপটপের সাথে কানেক্ট করে নিল। আর এই যে কত সুন্দর লাইট জ্বলছে, তাই না? আসলে মাউসটা অনেক সুন্দর, অন্ধকারে আরও বেশি সুন্দর লাগছে মাউসটা। 219 টাকার মধ্যে এইটা অনেক ভালো। এখন আরেকটা বক্স আনবক্সিং করা যাক। এটার মধ্যে কি আছে। এটার দাম 170 টাকা। তো দেখা যাক এটার মধ্যে কি আছে। ভাই এটা খুলে ফেললো। বাইরে থেকে দেখে বোঝা গেল এটার মধ্যে ছিল মোবাইল রিং লাইট। এটা আমার বেশ কাজে লাগবে। ভাইয়াকে বলেছিলাম এটা চালু করে দেখাও, তো এটার মধ্যে চার্জ ছিল না, তাই আর চালু করতে পারিনি। তো এটা চার্জে রেখে দেই, আর কি করার। এখন আরেকটা বক্স খোলার পালা। আমি ভাইয়াকে ইশারায় বললাম ওই বক্সটা খুলো। ভাইয়া তো এইটা হাতে নিয়ে নিল। দেখা যাক এটার দাম কত। এটার দাম হলো 142 টাকা। তো এইটাও আনবক্সিং করে ফেলা যাক। আমি শুনেছি দারাজের প্রোডাক্ট নাকি বেশি ভালো হয় না, কিন্তু আমরা যেই কয়টা নিয়েছি সেই কয়টাই খুব সুন্দর ছিল, আর দাম হিসাবে পারফেক্ট। এটার মধ্যে ছিল একটা ডিম লাইট। লাইটটা কিন্তু খুব সুন্দর দেখতে। ডিমের মধ্যে একটা পাখি বসে আছে। না, এটা তো পাখি না, মুরগি। যাই হোক, তারপর ভাইকে বললাম ভাইয়া এই বক্সটা খোলো। ভাইয়া এটাও হাতে নিয়ে নিল। চলুন খোলা যাক এটা। আগে দাম দেখি। এটার দাম হলো 348 টাকা। তো বক্সটা এখন খুলে ফেলা যাক। কোনো কিছু কিনে আনার পর সেটার মধ্যে কী থাকে দেখতে কিন্তু ভালোই লাগে, তাই না? এটার মধ্যে ছিল রুম ফ্রেশনার। ভাইয়া এটা তার পিসির সামনে রাখার জন্য এনেছিল। দেখতে বেশ সুন্দর। তো এটা চালু করে দেখা যাক এটা কেমন। এটার ভিতরেও কিন্তু চার্জার দেওয়া ছিল। তো ভাই এখন এটাকে চালু করবে। চার্জ ছিল না যেহেতু, আগে চার্জ দেবে তারপর চালু করবে। এই যে চালু করার পর এটা অনেকটা এরকম। এটার মধ্যে পানি দেওয়ার পর এটার ভিতর থেকে যে ধোঁয়াটা বের হয় ওইটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো এবার ভাই অন্য একটা প্যাকেট হাতে নিয়ে নিল আর বললো এটা খোলা যাক। আমি বলি আচ্ছা খুলো। এটার দাম হলো 235 টাকা। তাহলে এই দামের জিনিসের ভিতরে কী আছে দেখা যাক। খোলার পর দেখা গেল এটা একটা চার্জার, 3 in 1 চার্জার যেটাকে বলে আর কি। চার্জারটি ছিল ম্যাগনেটিক সিস্টেম, বেশ ভালোই দেখতে। আর কাজে ভালো দিলেই হলো, তাই না? 3টা ডিভাইসের জন্য এখানে আলাদা আলাদা হুক দেওয়া আছে। এটাও অনেক কাজের জিনিস। তো এটা রেখে দেওয়া যাক এবং অন্য আরেকটা বক্স খোলা যাক। এটা হলো সবচেয়ে বড় পার্সেল, আর এটার দাম হলো 373 টাকা। দেখি এটার ভিতরে কি থাকতে পারে। তো ভাই এটা খুলতে লাগলো। বক্সটা বেশ বড়ই। তো এটা খোলা যাক। বিভিন্ন ধরনের বক্স আনবক্সিং করতে কিন্তু বেশ ভালো লাগে, আর ভিতরে কী আছে তা জানার জন্য কৌতূহলও জাগে। এই বক্সটার মধ্যে ছিল একটা রিমোট কন্ট্রোল হেলিকপ্টার, তার ছোটো ভাইয়ের জন্য আনছিল। এটা কিন্তু বেশ সুন্দর, আর এটার বাতাসটা ছিল না, পাখার বাতাসটা অনেক বেশি তীব্র ছিল। তার মধ্যে আমাদের আনবক্সিং করা শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।